মাম্পু সোনা রোদেতে একদম শুয়ে পড়েছে, আর কোনো হুঁশ নেই মাম্পু সোনার। দেখো বেবিকনের কোনো হাত পা ছাড়িয়ে একেবারে শুয়ে পড়েছে বেবিকন। তার কি অবস্থা দেখো, কোনো হুঁশ নেই, ছাদে এসে শুয়ে পড়েছে। স্নান করানো হয়েছে, তেল মাখানো মালিশ চলেছে, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে। দেখেছো তোমরা বেবিকনের অবস্থাটা দেখো একবার, ওর কোনো কিচ্ছু জানে না, আর কি অবস্থা ভাবে শুয়ে আছে দেখো তোমরা। এসেছে বড় বড় হনুমান এসেছে দুটো। আরে বাস পালাচ্ছে, ওর বাবা মার সাথে পালাচ্ছে বাচ্চাগুলো, বাঘের মতো হয়ে আছে, লাভ মারবে বলে শুনেছি, লাভ মারবে। এই একটা আর এই একটা বসে আছে, গা চুলকাচ্ছে। ওরে বাস আমার তো ভয় লাগছে, এক্ষুনি না আমাকে পাপ করে ধরে। ওরে বাবারে, একটা ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চা, এর মধ্যে দুটো, এখানে একটা বড় বাচ্চা আর একটা ছোট ছোট, ওর বাচ্চা এটা, এটা ওর মা। লাম মারবে বলে রেডি হচ্ছে। ওরে বাবা আমার দিকে তাকাচ্ছে, আমার না গায়ে। ওরে বাস কে রে ঢিল মারলো, ওই যে বাঘের মতো হয়ে আছে, আমার তো ভয় লেগেছে কিছু হচ্ছে। তিনটে কামাচ্ছে, সব সব একদম। কে রে ঢিল মারছে নিচ থেকে, হিরে নীল মাঠে ছুট বেড়েছে, ছোট বেড়েছে, এটা যে পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। ওই যে পালিয়েছে, এরা নিচ থেকে এরা ঢিল মারছে, এই যে নিচ থেকে এই লোকটা ঢিল মারছে, আমার তো ভয় লেগে গেছে, আমি কে ঢিল মারে, পালিয়েছে। মাম্পু সোনাকে রোদে নেওয়া হয়েছে, রোদে চলে এসেছে আমাদের মাম্পু সোনা, স্নান করেছে, মোছামুছি চলছে, পরিষ্কার চলছে। এই যে মাম্পু সোনা রোদে তাকাতেই পাচ্ছে না বেবিকন, ওই যে ছুট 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 দিচ্ছে, ছুট দিচ্ছে, ঝাঁপিয়ে পড়বে এইবার। এবার হনুমানটা ও লাফিয়ে ও মাথায় পড়বে। এই যে যাচ্ছে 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 হনুমান, এদিকে আয়। ওই যে যাচ্ছে, এই গাছ থেকে ও গাছে লাফ মারবে এবার, এই ছাদ থেকে ওই ছাদে গিয়ে লাফ মারবে। ওই যে সিঁড়ি দিয়ে লাফছে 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 লাফছে, ওই যে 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 ও বেবে নেমে গেছে, ওই বেবে লাফছে, ওই যে যাচ্ছে, এই যে কোথায় চলে গেল। ওই যে একটা বড় হনুমান নিচে, একটা দুটো তিনটে বড় হনুমান নিচে, ওই যে আসতে আসছে অনেকগুলো, এই যে একটা বড় হনুমান, এই যে নিচেতে ওই যে যাচ্ছে, নিচে চলে গেছে। আর নতুন একটা বিল্ডিং উঠছে, এই যে নতুন বিল্ডিং উঠছে, একটা নতুন বিল্ডিং উঠছে, এখানে সব কাজ হচ্ছে, এই যে কাজ হচ্ছে নিচে, আমরা ছাদে আছি, এটা প্রচুর নিচে দেখাচ্ছি, নিচে কাজ চলছে। মাম্পু সোনা পুরো ঘুমাচ্ছে দেখো তোমরা, বেবিকন পুরো ঘুমিয়ে পড়েছে, বাবালি বাবালি বাবালি, একটু আরাম পেয়ে গেছে, মালিশ চলেছে না, মালিশ করে স্নান করে রোদ খায় পুরো মাম্পু সোনা একদম হুঁশ নেই, আর আজকের আর কথাই বলবে না মাম্পু সোনা। আর হনুমান গুলো সব কোথায় চলে গেল, বাজি ফাটিয়েছে, ভয়তে সব পালিয়েছে, হুড়ুম হুড়ুম হুড়মুড় করে পালিয়েছে। ওই যে কোনায় একটা বসে আছে, কোনাতে বসে আছে, গাছে রয়েছে তো অনেক কটা আছে গাছে, এই যে গাছগুলো রয়েছে, ওই যে খেলা করছে সব হনুমান গুলো নিচে, বাঁদর গুলো এই যে গাছে সব চড়ে বেড়াচ্ছে। প্রচন্ড রোদ, দেখা যাচ্ছে না, প্রচুর রোদ, সব বদমাশি করে বেড়াচ্ছে। এই যে হনুমান একটা আসছে, এদিকে আসছে, আমার তো ভয় লাগছে, ভিডিও করতে ভয় লাগছে, এসে না গায়ে পড়ে, ঝাঁপিয়ে গায়ে পড়বে এসে, বিশাল বদমাস এরা, ওই যে কতগুলো আছে বসে, এরা বিশাল বদমাস, দেখলেই এসে একবারে ধরে। এই যে নিচে দুটো বসে আছে, অনেক প্রচুর এসেছে এখানে হনুমান, প্রচুর হনুমান আছে। দেখা যাচ্ছে না, বহুত দূরে তো, ওই যে এই যে হেঁটে বেড়াচ্ছে সব নিচে, বাঘের মতো সব হেঁটে বেড়াচ্ছে বাঘ, এই একটা ওই একটা ওই একটা, কতগুলো এসছে,
বেবিকনের রুমস নাই, আর বেবিকনের পাপা দাঁড়িয়ে আছে। এই একটা হনুমান, উলি বাবারে আমাকে ধরবে বলে পাক করে আসছি। বাবারে কি বদমাস এরা, উড়ি বাবারে। ওই শয়তান হনুমান, কলা খাবি হনুমান, কলা খাবি? আরে গাছ লাগিয়ে খা, কলা খাবি নিজের কাছে, গাছ লাগিয়ে খা। বদমাশি করে বেড়াচ্ছে ওরা সবাই। মার দে, এই যে মারছে আমাদের আন্টি, মার দিচ্ছে একটা, খুব জোরসে মার পড়বে হনুমানের এবার ওদের পাছায়। কদুর পাছায় পড়লো বলে পালারে বাবারে। ওরে বাবরে আমাকে ধরতে আসছে, ওরে বাবরে পালাচ্ছে, আমাকে ধরতে আসছিল এক্ষুনি। আমার তো ভয়তে উড়ে একবার লাফিয়ে উঠেছি। বাবারে এ ছোট এগুলো, আরো বড় আছে, এর মা বাবারাও আছে, বাবা প্রচুর শয়তানি করে বেড়াচ্ছে। আর একজন গাছ টানছে, ওই যে নিচেতে লাফাচ্ছে সব, এত দূর থেকে দেখানো যাচ্ছে না। একটা এই যে লাফাচ্ছে, এবার নিচে লাফবে। ওই যে কত গাছে সব লাফালাফি করছে, প্রচুর শয়তান সব। এই দুটো এসেছে খেলা করছে, যে দুটো পালাচ্ছে। রে বাপরে, আমার গায়ে যে বলবে এক্ষুনি, আমার তো ভয় লাগছে ভিডিও করতে। গাছের যত ফুল পাতা আছে সব ছিঁড়ে খাচ্ছে, এই যে বসেছে মস্তানি করে বসেছে, এই যে পালাচ্ছে আবার, নিচে পালিয়েছে। ওই যে আরেকজন তারেতে ঝুলছে। এ বাবা, ওদের জামা টামা সব ফেলে ছিঁড়ে কি করেছে। নিচে অনেকগুলো আছে নিচে। এ বাবা, ফুলের টপ গুলো সব ভেঙে মাটি খেয়ে কি অবস্থা করেছে সব। I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gone live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants you, better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad. I just wanna stay bad, stay mad, shit.